কাজ শুরু, কথাবার্তা করবেন। ওয়ার্ল্ডিং করতেছে এখন রহমান ভাই। ঠিক আছে, এই কিসের জন্য কি আনিয়েছেন? জেনারেটরের কেবল টানার জন্য, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে হাজির হয়েছি। রহমান ভাই কেবলটা হ্যাঙ্গিং করার জন্য হ্যাঙ্গিংয়ে ওয়েল্ডিং করা হইতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রহমান ভাই ওয়েল্ডিং করতেছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রহমান ভাই এখন ওয়েল্ডিং করতেছে। এখন দেখতে পাচ্ছেন এই যে ওয়েল্ডিং করতেছে। খুব দ্রুত গতিতে কাজ চলতেছে, আস্তে ধীরে। ঠিক আছে, আমাদের একটা অলরেডি হয়ে গেছে। এটা হ্যাঙ্গিং, এই যে এখানে দেখেন একটা আমরা বানায় ফেলেছি, একটা বানায় ফেলেছি দেখছেন। এখন আপনার আরেকটা বানানো হইতেছে। রহমান ভাই ওয়েল্ডিং করতেছে। আমরা আমাদের এই কেবল ট্রে, এই যে লম্বা কেবল ট্রেটা দেখা যেতেছে আপনাদের। এই কেবল ট্রেটা ঝোলানোর জন্য, এটা বলে হ্যাঙ্গিং করার জন্য। এই হ্যাঙ্গিংয়ে আমরা যে বেসটা আছে ওইটা আমরা বানাইতেছি। আমাদের প্রথম হচ্ছে মিস্টার রহমান ভাই ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। আর কবির ভাই আছে আমাদের সামনে। কবির ভাই আমাদের সাথে কাজকর্ম করতেছে। সুতো নিয়ে আছে, সুতো দিয়ে আমরা মেজারমেন্ট করব, দাগ কাটবো। কবির ভাই কথা বলেন। কথা বলেন। দেখেন আমাদের ইলেকট্রিক্যাল সাথী ভাই আছে। কাজ চলতেছে। এবং আমি মোহাম্মদ আমানত হোসেন, দেখা যায় মোহাম্মদ আমানত হোসেন, আমি ওর সাথে কাজ করতেছি। ভাই দিকা হোক ঠিক আছে। এখন একটা ট্রে, ইলেকট্রিক্যাল ট্রে বানানোর জন্য, লাইন টানানোর জন্য হ্যাঙ্গিং ঝুলানোর জন্য হ্যাঙ্গিং বানানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহমান ভাই আমাদের বড় ভাই। হ্যাঁ, আরও অন্যান্য লোক সাথে সহকারে কাজ করা হচ্ছে। খুব সুন্দর করে ট্রে বানাইছে, ট্রেটা অনেক সুন্দর হইতেছে। এই পাশ থেকে ভিডিও করে
লজ্জা পান? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কেবল টির কাজ শুরু করেছি। একটা কেবল টিরে বানানো হ্যাঙ্গিং বানানো হচ্ছে, আরও 4টি বানানো লাগবে। আমাদের সর্দীয় বড় ভাইয়েরা কাজ করতেছে খুব দক্ষতার সাথে, ও খুব অভিজ্ঞতা লোক। এই ভিডিওটা করে আপডেট করে আপনাদেরকে সবাইকে পাঠানো হচ্ছে। যদি কোনো ত্রুটি সমস্যা হয় বা ভুল হয় আপনারা জানাবেন। আমরা এখন কেবল টিরে হ্যাঙ্গিংটা আমরা কীভাবে হবো, এই যে এখানে জেনারেটর আছে, জেনারেটর এখান থেকে কেবল টিরে হবে, উপর দিয়ে কেবল টিরে হয়ে এখান দিয়ে এই উপর দিয়ে কেবল টিরে যাবে, ঠিক এই বরাবর লেভেল থাকবে। এই যে এখানে আমরা এখান পর্যন্ত হবে, পর আমরা কেবল টানবো কেবল ঝুলানোর জন্য। এই যে আমরা কাজ এখনো পুরোপুরি কেবল হ্যাঙ্গিং করিনি, ঝুলানো হয়নি। ঝুলানোর পর আমরা আবার আপডেট করব, আবার কিছু ভিডিও করে আমরা পাঠাবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ দক্ষতার সাথে কাজগুলো করতে পারি। আর সবাই আমাদেরকে লাইক দিবেন, যেন আমরা আর বেশি বেশি করে প্রজেক্ট যেতে পারি, সবার সাথে মিলমিশ করে কাজ করতে পারি। ওয়ার্লিং রড শেষ হয়ে গেছে, ওয়ার্লিং রড এখন আমার লাগানো হচ্ছে। তারা মিশ করে দক্ষতার সাথে আলাপ আলোচনা করে তারপর কাজ শুরু করে, এটাই আমাদের নিয়ম। মিলিতভাবে আমরা কাজ করি। বলছি তো এখন আমরা আছি ঢাকা মানিকগঞ্জ একটি প্রজেক্টে। প্রজেক্ট আগে বলার দরকার ছিল আমার, কিন্তু আমরা সবসময় লাইক দিয়ে থাকি, তো প্রজেক্ট আমি পরে বললাম যে আরও অন্য ভিডিওতে আমাদের এখানে বলা আছে। এখন রয়্যাল বোর্ড মারার জন্য যে হোল করতে হয়, আমরা ওয়ালিংয়ের মাধ্যমে আমরা হোলটা করব। উপরে হ্যাঙ্গিং ঝুলানোর জন্য যে হোল লাগে, সেই হোলটা আমরা ওয়ালিংয়ের মাধ্যমে করতেছি, যেহেতু আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আব্দুর রহমান ভাই খুব দক্ষতার সাথে ওয়ালিং করে থাকে এবং কাজ করে থাকে, খুব একজন দক্ষতা লোক। ইঞ্জিনিয়ার এবং ফোরম্যান দুটোর কাজটাই সে একাই করে, তার ভিতরে কোনো ধরনের
কোনো অহংকার বা উত্তম মেজাজ নাই, আমরা কখনো পাই নাই। যেহেতু খুব ভালো লোক, তার জন্য সবাই দোয়া করবেন। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াত বাড়িয়ে দেয়, বিপদ আপদ থেকে রক্ষা করে, এই জন্য সবাই আপনারা দোয়া করবেন তার জন্য। আমাদের সবার জন্যই দোয়া করবেন, তার জন্য বেশি করবেন, কারণ সে খুবই ভালো একটা লোক। এখন খুব গরম লাগে, শীতের সময় কাজ করতে করতে খুব ক্লান্তি, এই জন্য এখন সোয়েটারটা খুলে ফেলতেছে আব্দুর রহমান ভাই। হ্যাঁ বলছি বলে দিছি গরমের কারণে সব খুলে ফেলেছে বলছি। শুধু এখানে না, ইন্ডিয়ান, চীন, জাপান, অনেকের সাথে আমেরিকান আব্দুর রহমান ভাই কাজ করছে বা তাদের সাথে মিলিতভাবে অনেক প্রজেক্টে পরিচালনা করছে। তার অনেক অভিজ্ঞতা, যেহেতু এত অভিজ্ঞতা নিয়ে সে এখনও প্র্যাকটিক্যাল নিজের হাতে মিলিতভাবে বোঝানো বা নিজের হাতে কাজ করা তার ভালো লাগে। এই জন্য সে অভিজ্ঞতার সাথে সবসময় সব জায়গায় নিজ হাতে কাজ করার জন্য ইচ্ছুক। যেহেতু সে একজন ভালো লোক, তার অবদান অনেক বেশি। এরকম লোক বর্তমান জামানায় থাকা খুবই কষ্টকর ব্যাপার। যেহেতু লেখাপড়া করলে মানুষ অনেক সময় অহংকারী ব্যক্তি হয়ে যায়, হাতে কাজ করতে চায় না, ওয়ার্কার ফাংশনগুলো বকাবাজি করে। যেহেতু আমাদের ভিতরে এগুলা নেই, সবসময় মুখে হাসি রেখে আমরা কাজগুলো করে থাকি। প্রজেক্ট ইঞ্জিনিয়ার আছে, এখানে ইলেকট্রিশিয়ান আছে, সাবস্টেশনের সুপারভাইজার আছে। এই সুপারভাইজার এখন আমাদেরকে দেখা দিচ্ছে বা কথা বলতেছে আমাদের সাথে দক্ষতার সাথে, অভিজ্ঞতার সাথে। যেহেতু এখানে লোক সবাই ভালো, মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ, সবার মুখে হাসি, সবাই আনন্দিত, মুখে হাসি রেখে সবাই আমরা এখানে মিলিতভাবে কাজ করে থাকি। হ্যাঁ বড় ভাই, আপনার এখন ওই যে আমাদের ওয়ালিংয়ের যে হোলটা ঠিক হয়েছে কি না এই জন্য দেখতেছি আমাদের এক বড় ভাই। হ্যাঁ ঠিক আছে বলছে। এদিন আমি দ্বিতীয়টা আমি সাজাই, ধরেন অ্যাঙ্গেলটা আমি দিতে পারতাম।
মাথাটা একটু দিকে টান দেন তাহলে সমান জায়গায় বলবো। এই জায়গাটা মাঝখানে উঠা একটু পিছনের দিকে দেন, সমান জায়গা লইলেন, টান দেন একটু। আমাদের উস্তাদ এখানে স্টার ওয়ালিং করতেছে, হাফ মেজারমেন্ট নিচ্ছে। হ্যাঁ, আমি হ্যাঙ্গিংটা সেটিং করে দিয়ে আমি আবার ভিডিও দিয়ে আসলাম ভিডিও করার জন্য। যেহেতু আমাকে বলা হয়েছে যে আপনি মোবাইলটা নিয়ে একটা ভিডিওটাও সুন্দরভাবে ভিডিওটা করেন। দেখেন, দক্ষতার সাথে বাংলা আমরা পারি যে হ্যান্ড গ্লাভস হাতে নিয়ে আপনাদের দেখানোর জন্য পারি। যেহেতু সবসময় কাজ করতে খালি হাতে যখন রিস্ক হবে, বেশি প্রবলেম হবে, তখন আমরা হ্যান্ড গ্লাভস পরে কাজ করব। আপাতত হ্যান্ড গ্লাভসটা আমরা পরতেছি না, যেহেতু ওয়েল্ডিংয়ে কাজ করা হচ্ছে। আর এগুলা হ্যান্ড গ্লাভস পরলে দেখানোর জন্য। শেষ সময় দেখা যায় যারা হ্যান্ড গ্লাভস পরে থাকে তারা কাজকে অবহেলা করে, কাজের ফাঁকি দেয়। এগুলা করে থাকে আমাদের দেশে অনেক ইঞ্জিনিয়ার। যখন আমরা উপরে লেভেলে কাজ করবো তখন আমরা অবশ্যই সেফটি নিয়ে কাজ করি, দক্ষতার সাথে মিলমিশ করে। যেহেতু আপনারা কখনো মনে করবেন না যে আমাদের এখানে হ্যান্ড গ্লাভস নাই দেখে দক্ষতা নাই বা সেফটি নেই, এগুলা কখনো না। আর আমরা এই কাজগুলো সবসময় করে থাকি, যে কোনো অবস্থানে আমরা কাজ করি। যেহেতু আমাদের অনেক লোক পরিচিত, সাধারণ বাসাবাড়ির কাজ মনে করবেন না, এটা একটা ইন্ডাস্ট্রি। এখানে চৌধুরী গ্রুপ গরুর ভুসি চিকন মোটা যে কোনো কোয়ালিটির গরুকে খাওয়ানোর জন্য, পশু পাখিকে খাওয়ানোর জন্য এখানে অনেক ধরনের ভুসি বানানো হয়। আমরা নিজেরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ময়দা, ডাল, এখানে সব ধরনের পাওয়া যায় এই প্রজেক্টের পরিচালনা যে করে সেও অনেক ভালো লোক, মালিক এমডি সাহেব সেও অনেক ভালো লোক। না হলে এত ফ্রিভাবে সবাই সবার সাথে মিশতে পারে না। খোলামেলা জায়গার মধ্যে আমরা ওয়েল্ডিং করছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা মনে করবেন যে ওয়েল্ডিং এভাবে করে কেন? না, এখানে খুব ফাঁকা জায়গা, খোলামেলা জায়গা, যেহেতু কোনো প্রবলেম মনে হবে না, এই জন্য আমরা এই কাজগুলা খোলা জায়গায় করতেছি। আব্দুর রহমান ভাই এখনো তার বয়স অনুমানিক 55-র কম না। তারপরে দেখা যায় যে সে এখন 18 বছরের ছেলে। যেভাবে মনোযোগিতা কাজ করে সেভাবে সে এখনো নিজ হাতে দায়িত্বশীলভাবে কাজ করে। এত একটা বয়স্ক লোক, সে পারে যে আমি কেন করব না, ওই ধরনের তার
কোনো ধরনের অহংকার নেই। সাবস্ক্রাইব যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, এটা শেয়ার করবেন। আমরা ভিডিওটা আপডেট করতেছি এই জন্য যে যেহেতু যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আমাদের লাইক দিবেন। যেহেতু আমাদের ভিডিওটা ভাইরাল যদি হয় তাহলে সবাই দেখবে দক্ষতার সাথে, যাতে আমরা আরও বেশি বেশি করে দক্ষতার মাঝে ইন্ডাস্ট্রিগুলা আমরা কাজ করতে পারি। অনুরোধ রইল আপনারা আমার কথাগুলো মনোযোগীভাবে শুনবেন। যেহেতু আপনাদের মিলিত সবাই যদি আমাকে ভালোবাসে বা আমার কাজকে ভালোবাসে, কর্মকে ভালোবাসে, তারা সবাই সাবস্ক্রাইব করবেন বা কমেন্টে লাইক দিবেন। তাহলে আমরা আরও অনেক বেশি আগাতে পারবো, কর্মস্থান বাড়াতে পারবো। আমাদের টিমের সাথে লোক আরও আছে বিভিন্ন রকম জায়গায়, সবাই মিলমিশ করে আমরা বড় একটি কর্মস্থান বা বেশি লোকের মাঝে আমরা বড় বড় প্রজেক্টে কাজ করতে পারবো, কাজে পরিচালনা করতে পারবো। এই জন্য অনুরোধ রইল আপনারা সবাই আমাদেরকে সাবস্ক্রাইব বা কমেন্টে লাইক দিবেন, তাহলে আমরা সবার কাছে যেতে পারবো। অনেকে অনেক সময় কিরা কসম মিথ্যাবাদী বলে, আমরা কিরা কসম কাটি না, মিথ্যা কথা বলার প্রয়োজন পড়ে না। যতটুকু এখনও আমরা পেয়ে আছি ততটুকু আমার আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আমরা কিরা কসম কাটতে পারবো না। যে যারা যারা কর্মকে ভালোবাসে, মানবজাতিকে ভালোবাসে, তারা সবাই মিলে যা যা দেখবেন তারা সবাই আমাদেরকে একটা লাইক বা একটা ঠিক করে লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে আপডেট করবেন। যেহেতু আমরা এখানে হ্যাঙ্গিং করছি, ট্রে দেখেন, ট্রের উপরে বসানো আছে। তারপর আমরা যেভাবে 26 টনের ভিতরে জেনারেটর থেকে আমরা এই যে এখান থেকে উপরে এই উপরে হ্যাঙ্গিং করব। ট্রেটা কেবল ট্রেটা আমরা ঝুলানোর জন্য আমরা ব্যবস্থা করতেছি। পরবর্তীতে আমরা কেবল ট্রে হয়ে গেলে তারপর আমরা আবারও ভিডিও বানাবো। আমাদের তো এখন তো সময় অল্প, যেহেতু আমরা কাজ ধরছি 8টা 8:30টার মধ্যে, সকালবেলা তো ঠান্ডার দিন, কুয়াশা, এই জন্য একটু লেটে এসেছি। সবসময় আমরা 8টার মধ্যে চেষ্টা করি,
8টা 8:30 ভিতরে কাজ করার জন্য। সকালে যদি কাজ শুরু হয় তাহলে সময়টা ভালো লাগে, ওই মুহূর্তে সকালের মুহূর্তের সময়টা ভালো লাগে। আমরা সকালবেলা উঠি কাজগুলো করি, কারণ অবহেলা করি না। অনেকে 9টা বাজে ভাব নেয় আমি ইলেকট্রিশিয়ান সিনিয়র পার্সন লোক, আমি তো পরে যাব, আমি ইঞ্জিনিয়ার আমি পরে যাব, আমি ফোরম্যান আমি পরে যাব। এভাবে তো কাজ হয় না। মিলিতভাবে সবাই আমরা মিলিতভাবে কাজ করি। এটা একটা জেনারেটর, ডায়নামা বলেন, বাংলা অনেকে জেনারেটর বলেন, যে যেরকমভাবে বুঝেন বা যে যেরকমভাবে বলে। ভাই মেশিন লাগবে? এখানে কিছু কথা চলতেছে। কাজ করলে হইতেই পারে, কাজ করলে জিনিস নষ্ট হইতেই পারে। আপনার জিনিস হোক আর আমার জিনিস হোক, কে আমরা ক্ষতি করবো? এটা ইচ্ছা করে কেউ করে না ক্ষতি। ভিডিও বন্ধ করে দেন। হয়েছে, বহুত হয়েছে। যার ভালো লাগে সাবস্ক্রাইব করে দেন। বলবো কত কিছু, কাজ করতেছে এটা দেখাচ্ছি। যাদের ভালো লাগে তারা কাজ তো ভালোবাসেন। এটা মাপ দিছেন? এটা এই পাশেরটা দিছেন? ওই পাশেটা লাগবো না আর ভাই, এটা মাপ দিছি। আপাতত শেষ। আপাতত শেষ বলতে কি, কাজ তো এত ভিডিও করা যাইব না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি পাশে থেকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।